পাঁচটা মাসে একবার করা লাগে কিন্তু ভাই বহুত কঠিন। ন্যাচারালি দেখছেন ওদের এই যে চিপার মধ্যে বাচ্চারা কেমন করা না দেখতে এরকম। আপনারা খালি ভাববেন যে সকাল থেকে আজকে ভরপুর বৃষ্টি পড়তেছিল, তাই চিন্তা করলাম একেবারে ওদের যে ঘরটা আছে সব ক্লিন করে দিই। 2 বস্তা হয়েছে আপাতত ময়লা। এখন ওরা যে ভিজছিল ওরা সবাই আবার সানবাত নিতেছে। এই যে একটা সানবাতের একটা কিন্তু সুন্দর একটা দৃশ্য, এই যে পাকগুলারে খুইলা সানবাত নিতেছে। এই যে সেম এখানেও পুরো ঘর পরিষ্কার করে দিছি, নতুন পানি দিয়ে দিছি। এনজয় করো। সিনারিটা কেমন করা না দেখতে এরকম পাক খুইলা রাখে রোদের জন্য। তো রোদ চলে আসছে, আমাদের ড্রাগন গুলারেও সানবাতে দিয়ে দিই। এই যে আমি ভাবছিলাম তো এরকম একটা কিছু করবি মিউমি, এই যে মিউমি বাচ্চাগুলোর এদিকে নিয়ে পড়ছে দুইটা, আরেকটা গো। আরে ভাল লাগে না মিউমির কাজ। আরেকটা এই যে এখানেই আছে। বাচ্চাগুলারে নিয়ে আসছো, যাও লয়ে যাও। ওই যে ওখানে একটা আছে, যাও যাও যাও। হয়ে গেছে। বিড়ালরা মানে এই জিনিসটা করবে, 7 দিন 7 জায়গায় রাখে, পছন্দ করে আর কি এই জিনিসটা। আমি বুঝি না, কারণ হইতেছে যে ময়লা জায়গা আছে, ভিজা জায়গা আছে, বৃষ্টি বৃষ্টি পড়ে রয়েছে, ওই জায়গায় নিয়ে রেখে দিতেছে। আর একটা বাচ্চা নেই, ওইটাও নিয়ে গেছে আমি এই যে এখানে ড্রাগনের এখানে। রোদ উঠলে বা বৃষ্টিটা কমলে আমাদের জ্বালালি কবুতররাও ওয়েট করে, কই খাবারটা দিয়ে দিও। এখন আমাদের কবুতরের যে খাবারটা লাগে সেটা একটু ইনক্রিজ হয়েছে, কারণ আমাদের এখানে এখন কবুতর অনেকগুলো আসে। এটা জাস্ট হাফ আসছে, আরো অনেকগুলো আসা বাকি আছে। লাগে সিনটা আসলে দেখবে। এই যে বাচ্চাগুলো রেখা তুমি গিয়া লাগা, হ্যাঁ এই যে এখানে রেখা তুমি গেতা সোগা। চিপা চাপির মধ্যে ফালাই গেল না বাচ্চাগুলারে, চিপার থেকে বাইর করতে হবে। ওই যেটার ভিতরে রেখে গেছে। আরেকটা কি জানি আছে ডিমের মতো পড়ে রয়েছে। আচ্ছা, আমাদের ফাহিম চলে আসছে একটা চিল নিয়ে। আইল তুমি তো খুব চিলের একটা সকেট বানাই লইছো। হ্যাঁ অনেক সুন্দর জিনিসটা করছো। হ্যাঁ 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 কি ছিল এটা, রেস্কিউ করছিলা? হ্যাঁ 10 নাম্বার থেকে ভাই মেবো 10 সেই তো এই রুমে একটু থাকো। যে মিউমি বাচ্চাগুলোর ওই দিক নিয়ে গেছে, বাইট করে লেগেছে। আমি উপরে দিয়ে না, রোদ যেহেতু উঠছে ড্রাগনরাও একটু হিট নিব, তারপরে বাইর করুন। কবুতর উড়াইতে পারি না, কিন্তু আসলে এই যে জ্বালালিরা উইরা জ্বলানা হয় ভালোই লাগে। 2 দিন আগে আমরা এই যে এটার টপটা একটু খুলে দিছিলাম, যাতে ভিতরে একটু পানি টানি যায়, গাছটা সুইঠা যায়। আর এটাই হইছে, ওদের ভিতরে দেই, দেখি কেমন লাগে। শাবাশ, এবার গুড লাইফ। যতক্ষণে এরা এদিকে রোড টোড নেক, আমি নিচে যা নাস্তা করে আসি, এখনো নাস্তা করিনি। কেউ অবস্থা খারাপ, মনে হয় চেঞ্জও করতে লাগতে পারে। রোদ নাও বাবা রে বাবা, ভরপুর জোরে বৃষ্টি নেওয়া শুরু করছে। দেখি উপরে আমাদের ড্রাগন গুলো আছে, ওদের নিয়ে আসি। ড্রাগন গুলা ভিতরে ভালোই আছে, মানে ভিতরে পানি ঢুকে না। ড্রাগন গুলারে ওইখানেই রেখে আসলাম। এটার একটা বড় কারণ হইলো যে বৃষ্টিরও একটা হিউমিডিটি আছে, তো ওরা ওইটা পাইতেছে। নর্মালি ভিতরে থাকলে কিন্তু এটা পায় না। তো ওটা দেখলাম যে ওরা লুকায় টুকায় বসে রয়েছে। কি ভরপুর বৃষ্টি ডাইনা পড়লো রে ভাই, পুরা নাজেস বাজার হয়ে গেছে। তো আমার কুকুররা এই যে পছন্দ করে খুব বৃষ্টিটা হওয়ার পর, মানে ছাড়লে পানি পানি জমা থাকে না আশপাশ, সেটার মধ্যে ওরা একটু গড়াইবো, লাফাইবো, থাকবো, ঘুরবো ফিরবো, এটাই মজা পায়। এরকম করতেছিস কেন? তুই কি কোনো কাম বাড়াইছস? হ্যাঁ আপনারা খালি ভাববেন যে আপনারা খালি ভাববেন যে আমি খালি রিসের এই কথাটা কেন জিগাই, কারণ ওর এক্সপ্রেশন গুলো কিন্তু আমি বুঝি। হ্যাঁ ওই কেউ মারতে হইলে যে এক্সপ্রেশন দেয়, আর কিছু কইরা কাজ টাজ বাড়ায় যে কোনো একটা এক্সপ্রেশন দেয়, ওগুলো আমার সব চিনা আছে। সেবু হইতেছে গা ওই ভুলা জায়গা যে ওই কত বড় একটা কুকুর হইতেছে কম্প্যারিজন, ঠিক আছে? আমাদের স্নুপি হইতেছে একটা জার্মান শেফার্ডের সাইজের কুকুর, ঠিক আছে? আর এটা হইতেছে মিনি সাইজের কুকুর। আর এগুলোর মধ্যে এইটারে দেখেন তো,
তো বিশাল। আপনারা এই যেভাবে দেখেন ওর সাইজটা আপনারা বুঝতে পারবেন যে ওই কতটুকু বড়। আর সবচেয়ে বড় ঝামেলা হইতেছে তুই যখন ভুলা জায়গা ওই কত বড়, তুই চিন্তা করে আমি কোলে উঠে যাবো, তাহলে আমি যে একটা ধাক্কা দিয়ে দেবো, ব্যথা লাগে। আর আমি তো তোমাদের কোনো অর্ডার দিইনি। ওকে ওকে, হ্যাঁ এমনি উঠতে কইছি জাস্ট। আমাদের ঘরের কি খবর? না ও ঘর থাকে পুরো পরিষ্কার, আমার কুকুরগুলো এই দিক দিয়ে লক্ষ্মী আছে, পুরো পরিষ্কার লাগে। দেখ একটা হাই ফাইভ দাও তো, হাই ফাইভ। রিস তো পারোস, এই যে দেখ হ্যান্ডশেক করছে, তুমি হাই ফাইভ দাও। সকাল সকাল মিয়মি কোন কাজটা বাড়াইছে এটা তো হয়তো আপনারা সবাই দেখছেনই। এখন ওই দিকেই আছে বাচ্চা, এই যে মিয়মি দিকে করতেছে। এই যে চিপার মধ্যে বাচ্চারা রাখা দিছে। বৃষ্টি বাদল পড়লে এদিকে কোনো পানি টানি এসে পড়বো না, ঠিক আছে, কিন্তু কথা হইলো যে তো টাইলস ঠান্ডা হয়ে থাকবো, এটাই স্বাভাবিক। এটা হইতেছে মিয়মির বেড। হ্যাঁ, এটার মধ্যে পুরা আমরা টাওয়াল দিয়ে রাখছি, এখানে ক্যাট লিটার আছে, জায়গা পুরো পরিষ্কার, এই সবই আছে। তুমি বাচ্চাটা রাখবা এইখানে। ওয়েদার ঠান্ডা হয়ে গেছে, ড্রাগন গুলো নিয়ে পড়ি। আফ কলোনির ভিতরে যে গাছগুলো আছে ওগুলো এই যে বৃষ্টির পানি জমায় রাখছি, ভিতরে যা দিয়াহি। চলে আসছি আমরা ডাফ কলোনির ভিতর। আইসা একটা জিনিস খেয়াল করলাম যে এই সাইডের মধ্যে আমাদের পানি টানি পড়ে, তার মানে আমাদের যে এই ঘুঘুগুলো আছে, হ্যাঁ এই যে আমাদের ঝুটিয়ালা আর যে রেস্কিউড ঘুঘুটা, এদের ঘর বানাইতে হইলে এদের একটা সিঁড়ি বানিয়ে দিতে হইব, এখানে যে ওরা ডিম দিতে পারবো। সব গাছগুলোতে পানি দেওয়া শেষ। এখানে এই ঘুঘুটা ডিম দিছে নাকি দিত, কাহিনী হইলো এই জায়গা তো ভিজা গেছে গা। এই না উঠে না, যেহেতু উঠে না আর জ্বালা লাভ নেই। দেখছেন কত বড় হয়ে গেছে, এই যেটা ছোটকুটা উড়া শিখে গেছে গা। এই জায়গা হইতাছে পুরো ওয়াইল্ড, এখানে ওগরে ডিস্টার্ব করে লাভ নেই। ভাই খাইতেছে, আশপাশ কিছু না কিছু করতেই আছে। আমি বাইরে ড্রোগো ব্রোগো, চলো বহুত হইছে, বহুতক্ষণ রোদ লইছো আর বৃষ্টিতে বেঁচে। ওরে শেডিং করে ফেলাইছো এখানে, দেখছেন এই যে এই কারণেই বললাম না হিউমিডিটির যে ব্যাপারটা, বাতাসের মধ্যেও কিন্তু একটা পানি থাকে, ঠিক আছে, মাঝে মধ্যে এটা কম থাকে, মাঝে মধ্যে বেশি থাকে। আজকে এটা ওদের দরকার ছিল, ন্যাচারালি দেখছেন ওদের এটা উঠা চলে আসছে, আমার কোনো টান টান কিছুই দেওয়া লাগেনি। করতে হচ্ছে বাবা, দেখি তো, এই যে পেটের থেকে, এই যে পেটের থেকে, সেই সেই সেই। হায়, আজকে এরা বহুত রোদ নিছে, বৃষ্টিও দেখছে ভরপুর। ড্রোগরে যা লাগে একেবারে ওর ওর আসল জায়গায় মনে হয় এটা একেবারে। দেখেন তো এখন বড় কারে লাগে বেশি, ব্রোগরে বেশি বড় লাগে না ড্রোগরে বেশি বড় লাগে? তেল লাইট জ্বালায় দিলাম। মিয়মি তোমার প্রথম নেবার, এই যে তোমার দ্বিতীয় নেবার। এই খাওয়ান দাওয়ানের চিন্তা ভাবনা করিস না আবার এইগুলো। এই হিট লাইটে বাচ্চাগুলোও ভালো থাকবো। লায়ন মিয়মি এদিকে বাচ্চা নিয়ে ব্যস্ত, আমাদের যে আরো দুইটা বাচ্চা আছে, ঠিক আছে, তো করে এখানে আইলে লাগে যে তোরা ওয়াইল্ডই। হ্যাঁ, ওয়াইল্ডের মধ্যেই লাগে না করে পুরো ওয়াইল্ড। আজকে আমাদের কাজ আছে হইলো এই রুমের মধ্যে। রুমটা বেশি ন্যাচারাল বইলে একটু ময়লা হয় বেশি। ন্যাচারাল বলতে হইতেছে এখানে গ্রান্ড মানে ওদের কোনো গন্ধই নেই, যে পোষা পায়খানার যে একটা গন্ধ হবে র‍্যাবিট বা গিনিপিগের প্রচুর গন্ধ হয়, কিন্তু এই রুমের মধ্যে কোনোভাবে কোনো গন্ধ নেই, কারণ আমরা তো এই যে হে ইউজ করতেছি বেডিং এর জন্য, ওদের সব পোষা পায়খানাগুলো এক সাইডে কালেক্ট হয়ে যায়। এখন আমরা এগুলো করবো পরিষ্কার। আমরা মেয়ে আর রেনের ঘরটা করি, ওদের অনেকদিন ধরে দেখাইও না, আপনাদের একটু দেখাই। অন্য ব্যয় থেকে আমরা যে খরচগুলো নিয়ে আসছিলাম ওইটার মধ্যে একজন হইতেছে আমাদের মেয়ে, আর মেয়ের মাশাআল্লাহ গ্রোথ তো পুরা 100% আসছে, কিন্তু ওর যে চুলের ডিজাইনটা, ঠিক আছে, এটা পুরো আমার মতো হয়ে গেছে, তাই না? দেখতে হ্যাঁ মিলে আমার লাগে অনেক। থাক থাক, তোমরা ডিস্টার্ব করো না। একটা জিনিসই দেখানোর ছিল আপনাদের, এই কারণে দেখাইলাম। এরও চুল এরকমই, কিন্তু আসলে অন্য ভাইয়া তখন কাইটা দিছিল বলে এখনো আর পুরোপুরি আসেনি। তবে আমাদের যে মেয়ে আছে ওরটা একেবারে সুন্দর মতো। রেনেরটা বড় বেশি, এখনো পুরোপুরি আসেনি, এগুলারে পুরাটা ফালাম আমরা এখন।
বেশিরভাগ মানুষই এই যে খরগোশগুলারে পালে হইতেছে এই যে এগুলা জালির মধ্যে পালে, আর এভাবে পালতে বেশি ভালো লাগে। ঠিক আছে, একটা প্ল্যাটফর্ম আছে, সুন্দর লাগে জিনিসটা। আর আপনারাই বলেন জালের মধ্যে হাঁটতে কি খুব একটা কমফোর্টেবল হইব? যে কোনো প্রাণীরই হোক। চন্দুরটা পরিষ্কার করতেছি, অর্থাৎ কইরেই চিল খাওয়াইতে যাবো না। যাক, চন্দুরটাও হয়ে গেছে গা, পুরো খুশি। নতুন ঘরে বেডটা কামু মারছে আমার একটা একটু আগে, খুব পুরো ভিজা রয়েছে। এখন এদিকে খাওয়া দাওয়া যাবো না, লাইট জ্বালায় দিয়ে যাই। তোমরা খাও। পানি মানি সব এদিকে ক্লিয়ার করে দিছি, এখন খাবার দিয়ে দেবো। এইদিকেও দেবো, ভিতরেও দেবো। খাও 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 খাও, সবাই খাও। ম্যাক্সিমাম চিল ভিতরে, তাই ভিতরে বেশি দিলাম, বাইরে অল্প করে দিলাম। খাও বাবা, নেমে নেমে খাও। র্যাবিটেরটা হয়েছে, কিন্তু গিনি পিগের কাজটা কিন্তু এখনো বাকি, ওগুলোও করবো আর নেমে। আমাদের হেভি পরিমাণের ময়লা ফেলাইতে হবে। চার কয়টা? 1 2 3 4 5, 5টা হয়েছে। কি করলাম? 6-7টা লাগবে। হ্যাঁ, 6-7টা লাগবে এখনো। এই যে নিচেরটা বাকি আছে, এটা ভিতরে দিয়ে দিই। এই কাজটা মাসে একবার করা লাগে, কিন্তু ভাই বহুত কঠিন, বহুত কঠিন কাজ। এখন জাস্ট হইলো মাটি। অবশেষে শেষ আমাদের র্যাবিট আর গিনি পিগের রুমের কাজ। যাই এখন আমার গোসল করতে হবে, আর ভালো লাগতেছে না একেবারে। এগুলা তো ঘাস টাসের জিনিস, তো পুরো চুলকাইতেছে। তো থ্যাংক ইউ সো মাচ ফর ওয়াচিং দিস ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই জানাবেন, কোন পার্টটা সবচেয়ে সুন্দর লাগছে এটাও কমেন্টে জানাবেন। তো আল্লাহ আপনাদের ভালো রাখুক, আপনাদের সুস্থ রাখুক। আপনারা দেখতে থাকেন ডগো সেজ। আসসালামু আলাইকুম।